হ্যালো ব্রিয়ন, আজকে নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি নিজের নামে অথবা আপনার পছন্দের যে কোনো নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো আমরা কিন্তু প্রত্যেকেই মোবাইল ফোনে বিভিন্ন স্টাইলের রিংটোন সেট করে থাকি এবং ওই রিংটোনগুলো শুনতে আর ভালোই লাগে না। বাট আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনি নিজের নামে অথবা আপনার পছন্দের যে কোনো নামে রিংটোন তৈরি করতে পারবেন। এবার যদি মোবাইল ফোনে কেউ কল করে তাহলে কিন্তু আপনার ওই নামে রিংটোনটি বেজে উঠবে এবং আশেপাশের লোকজনরা শুনে অবাক হয়ে যাবে। তারা মনে মনে করবে যে কীভাবে আপনি নিজের নামে রিংটোন তৈরি করেছেন। তো কীভাবে আপনি নিজের নামে রিংটোন তৈরি করবেন। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন ঠিকানা বলছিলেন, আমি আপনার সাথে আছি। তা চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকনটি অন করুন, তারপর অবশ্যই ওয়াল সিলেক্ট করবেন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। সো গাইস, এখন আমি এর একটি ডেমো দেখিয়ে দেবো যে মোবাইল ফোনে কল আসলে কীভাবে নিজের নামে রিংটোনটি বেজে ওঠে। তো এখন আমি জাস্ট অন্য একটি মোবাইল ফোন থেকে এই মোবাইল ফোনে কল করব, তাহলে কিন্তু আপনি খুব সহজে আমার নিজের নামে রিংটোনটি শুনতে পারবেন। তো এখন আমি জাস্ট অন্য একটি ফোন থেকে এই মোবাইল ফোনে কল করছি। Abdul, please pick up the phone. Abdul, please pick up the phone. Abdul, please pick up the phone. তো আপনারা নিশ্চয়ই শুনতে পেলেন যে কিন্তু আমার এই মোবাইল ফোনে যখন কল আসলো তখন কিন্তু আমার নিজের নামে রিংটোনটি বেজে উঠেছে। সো আপনি চাইলে খুব সহজেইভাবে আপনার নামে বা যে কোনো নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো এটি আপনি কীভাবে করবেন, এটি করার জন্য এখন আপনি প্রথমেই মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করবেন। তো এখন আমি ক্রোম ব্রাউজার এটিকে ওপেন করলাম। ওপেন করার পর এখন আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনি নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো এখন আপনি এখানে সার্চ করবেন যে FDMR। আর তো এখন আপনি অবশ্যই এটি লিখবেন FDMR। তো লেখার পরে এখন আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখন আপনি এখানে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে FDMR.in। সো এখন আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যে কিন্তু এখানে একটি বক্স রয়েছে। সো এখন আপনি এই বক্সে আপনার নামটি বা যে কোনো নাম এখানে এন্টার করবেন। যে নামে আপনি রিংটোনটি তৈরি করতে চান সেই নামটি এখানে লিখবেন। তো আমি লিখছি ABDUL। তো লেখার পরে এখন আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে আপনি ওই নামে এখানে একাধিক বিভিন্ন স্টাইলের রিংটোন পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে কিন্তু এখানে প্রচুর পরিমাণে রিংটোন রয়েছে। যেমন এখানে রয়েছে মিস্টার আব্দুল প্লিজ পিক আপ দ্য ফোন, সামওয়ান ইজ কলিং, আব্দুল প্লিজ পিক আপ দ্য ফোন। এইভাবে আপনি এখানে বিভিন্ন স্টাইলের রিংটোন পেয়ে যাবেন। সো এখন আমি এখানে একটি রিংটোনকে সিলেক্ট করব। তো এখন আমি জাস্ট এখান থেকে এই রিংটোনটিকে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এখন আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনি এটি করবেন। তো এখন আপনি নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটি অপশান রয়েছে যে ঠিক আছে এখানে অ্যাড আসবে। সো আমি অ্যাডটিকে ক্লোজ করলাম। দেন এখানে আপনি একটি অপশান পাবেন যে ডাউনলোড বলে। সো এখন আপনি ডাউনলোড এখানে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন যে এখানে রিংটোনটি চলে আসবে। সো আপনি চাইলে এখান থেকে রিংটোনটি শুনতে পারবেন। তার জন্য এখন আপনি প্লে আইকনে ক্লিক করে এখানে শুনতে পারবেন। Abdul, please pick up the phone. তো এখন আপনি প্রথমে এই রিংটোনটি মোবাইল ফোনে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এখন আপনি 3 ডট এখানে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে এখন আপনি ডাউনলোড আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে মোবাইল ফোনে এই রিংটোনটি ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে এখান থেকে যে কোনো টাইপের রিংটোন তৈরি করতে পারবেন। সো এখন আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনি এই রিংটোনটি মোবাইল ফোনে সেট করবেন। তো এটি মোবাইল ফোনে সেট করার জন্য এখন আপনি মোবাইল ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখন আপনি নিচে আসবেন। তাহলে কিন্তু আপনি এখানে একটি অপশান পেয়ে যাবেন যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে। সো এখন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি নিচে আসবেন। তাহলে কিন্তু আপনি এখানে একটি অপশান পাবেন যে রিংটোন বলে। সো এখন আপনি রিংটোন এখানে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করার পরে এখন আপনি এখানে একটি অপশান পাবেন যে সিলেক্ট ফ্রম ফাইল বলে। সো এখন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি ওই রিংটোনটিকে সিলেক্ট করবেন। আপনি ওই নিজের নামে রিংটোনটিকে সিলেক্ট করবেন। তো দেখুন এখানে রিংটোনটি চলে এসেছে। এখন আমি এই রিংটোনটিকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখবেন যে এই রিংটোনটি মোবাইল ফোনে সেট হয়ে যাবে এবং মোবাইল ফোনে কেউ কল করলে এই রিংটোনটি বেজে উঠবে। সেক্ষেত্রে সবাই শুনে অবাক হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভেরি ইউজফুল হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন। তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।